হ্যালো বন্ধুরা, প্রিয়ার কিচেনে সকলকে স্বাগত। আজ আমি ডালের বড়ি দিয়ে আর সবজি দিয়ে পাতলা ঝোল করে দেখাচ্ছি নিরামিষভাবে। তার জন্য আমি আগের দিন রাত্রে মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম। সেই ডালটা আমি 2-3টা কাঁচা লঙ্কা দিয়ে একসাথে বেটে নিয়েছি। এটার থেকে আমি এখন ছোট ছোট করে বড়া ভেজে নেব। বড়া ভেজে নিয়ে তারপরে সবজি দিয়ে ঝোল করব, পাতলা ঝোল করব। গরমের জন্য কম মশলা দিয়ে একদম পাতলা করে ঝোল করব। কিভাবে করছি তোমরা দেখতে থাকো। প্রথমে আমি ডালের বড়াটা ভেজে নিব, ভেজে নিয়ে ফিরে আসছি, তোমরা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, দেখে নাও, আমি বড়াগুলো এরকম করে ভেজে নিয়েছি, লাল লাল করে 2 ভাগে রাখছি। এমনি এমনি শুধু শুধু খাওয়ার জন্য, আর এটা ঝোলে দিব। 2 ভাবে ভেজে রেখেছি, তোমরা দেখতে থাকো। নিরামিষভাবে আমি রান্না করছি। এখন কিভাবে রান্না করছি সেটা দেখতে থাকো। পাতা এবার দিয়ে দিচ্ছি একটু পাঁচফোড়ন, বন্ধুরা এখানে নিয়েছি আমি ধনের গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ, নুন স্বাদ মতো, আর জিরা আর লঙ্কা, কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছি। এই মশলাটা আমি এখন দিয়ে দেবো। বন্ধুরা এই মশলাটা আমি এখন গুলে নিয়েছি, এটা দিয়ে দেবো এখন। বন্ধুরা সবজির মধ্যে নিয়েছি আমি সজনে ডাঁটা, বেগুন এরকম করে কেটে নিয়েছি, কলা, কাঁচা কলা, মিষ্টি আলু আর গোল আলু। এই সবজিগুলাই আমি এখন এই মশলা কষার মধ্যে দিয়ে দিচ্ছি। কষিয়ে নেব। একদম হালকা পাতলা কম মশলার ঝোল, এটা খেতে খুবই সুস্বাদু। এই গরমের জন্য এরকম কম মশলা দিয়ে খাওয়া খুবই ভালো। চাপা দিয়ে রাখবো, সবজি থেকে একটু জল বেরোবে, একটু সময় চাপা দিয়ে রাখছি। 5 মিনিট পরে ফিরে আসছি, তোমরা দেখতে থাকো। বন্ধুরা অল্প একটু জল দিয়ে সেদ্ধ হতে দেবো সবজিটা। কিছুক্ষণ সেদ্ধ হতে দেবো। বন্ধুরা আমার কষানো হয়ে গেছে, এখন আমি ডালের বড়াগুলো দিয়ে দেবো। দিয়ে এখন জল দিয়ে দিচ্ছি। এই ঝোলটা পাতলাই হবে, আর একটু জল দিয়ে দিচ্ছি, যেহেতু বড়ায় রসটা টেনে নেবে। বন্ধুরা আমার এই বড়ার পাতলা ঝোলটা হয়ে গেছে, আমি অনেক একটু ঘি দিয়ে নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি।
হ্যালো বন্ধুরা, এই ডালের বড়ি ভেজে নিয়ে আমি এই ঝোলটা রান্না করেছি। মটর ডাল ভিজে রেখেছিলাম রাত্রে, সেটা বেটে নিয়ে ঝোল করেছি নিরামিষভাবে। দেখে নাও, একদম কম মশলা দিয়ে। যদি ভালো লাগে রেসিপিটা কমেন্ট করে অবশ্যই জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। ধন্যবাদ বন্ধুরা, তোমরা সকলে ভালো থাকো।